একেবারে চিৎকার করবো না বৌদি, এবছর রং লাগানোর নাম করে তুই যেখানে সেখানে হাত দিবি। আমাকে এখানে রং না মাখিয়ে কাকে কোথায় রং মাখাতে চললেন সামন্ত মশাই? ও বাবা গো, কে তুমি? একেবারে চিৎকার করবো না বৌদি, এবছর রং পূর্ণিমায় আমি তোমাকে রং মাখাবো। দাঁড়াও, রং মাখাবো বললে তো রং মাখানো যায় না, ওটা আমার বউ, একমাত্র আমিই রং মাখাবো। तू समझा? हाँ नहीं तू समझा नहीं। প্রতি বছর দোলের সময় তুমি তোমার বউকে নিয়ে বাপের বাড়ি চলে যাও, তাই আগে থেকেই চলে এসেছি এবছর রং মাখাবো বলে। হ্যাপি হোলি। আজকে আমি বাগে পেয়েছি, আজকে পুরো গায়ে রং মাখাবো। হ্যাপি হোলি। सहलेंगे थोड़ा सा। তুমি কও না তোমার গালে একটু আমি রংটা লাগিয়েই এখান থেকে চলে যাব। আমি করি, তুই এখান থেকে দূর হ। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝতে পারি না? রং লাগানোর নাম করে তুই যেখানে সেখানে হাত দিবি। ওই রকম রং লাগানো আমার লাগবে না। আর ওই রকম রং লাগিয়ে তুই কি পাস? আমি কিছু জানিনি, আমি শুধু একটাই কথা জানি, এই বছর হোলি পূর্ণিমায় আমি তোমাকে প্রথম রংটা লাগাবো, তাও আবার পিচকারিওয়ালা। अच्छा है, बहुत अच्छा आइडिया। তোমার পিচকারিওয়ালা রং আমার লাগবে না, কারণ তোমার পিচকারিটা খুব ছোট। আগের বছর অন্য লোকেকে রং দিতে গিয়ে আমি তোমার পিচকারি দেখে ফেলেছিলাম। আমাকে এখানে রং না মাখিয়ে কাকে কোথায় রং মাখাতে চললেন সামন্ত মশাই? তুমি পিচকারি নিয়ে এলে, আমিও কিন্তু রং মাখানোর জন্য কম নয়। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ। মাঝে মধ্যে আমি তোমায় ভালোবেসে কেন রং লাগাই না জানো? এই জন্য যে তোমারও পিচকারি আমারও পিচকারি, এতে উভয়ে কোনো কিছুই কাজ হয় না। আমি আমার নিজের চোখে তোর বউকে আমার পিচকারিটা চুরি করতে দেখেছি। তোর চোখে ছানি পড়েছে? ওটা তোর পিচকারিটা ছিল না, ওটা আমার পিচকারি ছিল। আরে যা তোর বউয়ের কাছকে গিয়ে জিজ্ঞাসা কর ওই পিচকারিটা কার ছিল। সত্যি আমি জেনে এসেছি, তোর বউ আমাকে সবকিছুটাই বলেছে। আমার বউ তোকে মিথ্যে কথা বলেছে।